السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدًا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرًا ونذيرًا ودايعًا إلى الله بإذنه سراجًا وقمرًا منيرًا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وہ زمانہ معزز تھی حامل قرآن ہو کر، وہ زمانہ معزز تھی حامل قرآن ہو کر، ہم ذلیل و خوار ہے تارق قرآن ہو کر. بلغ العلا بکمالہ کشف الدجا بجمالہ حسنت جمیع خصالہ صلو علیہ وآلہ. اپستت علماء اکرام، مسلمان اکرام، مربین اعظام، پردہ آلیر معبونیرہ، مہان رب العالمین دربارے لاکھو کوٹی شکریہ دے کچھی اللہ رب العزت امدر کے اسکرے اتند گرت انو فگرام امدر نیومی تو پرگرام چھلو درس بخاری ایبان تارشاتے اسکرے عالم دین امدادی کیا در شمپنو قاری جناب مولانا مرحوم قاری عبید اللہ رحمہ اللہ انہار شورنے اللہ صلی اللہ شبار اپستید امرا اسکرے پرگرامے آشتے پیری شبروتو محن رب العالمین در بارے شکریہ گفن کرچی اللہ رب العزت اما در کے دنیا آر نانا بستو تھے کہ مکتر گھی ای مہتی انوشتھانے اشار جن اللہ رب العزت توفیق دیسن جن بولی الحمدللہ اللہ فاکر مہربانی امرا کو ایک دن آگے جو کنونی انتقال کرو چھے اما در شمرائی تو ای مسجدر فدشتہ دا امام ایمان خطیب ایمان ڈائریکٹر جناب مولانا حافظ رفیق اسلام صاحب انہی ایمان مفتشہ اس سو پرانشو کرے امرا جیتو انہر شورنے انہر چولے گیسن امرا انہر جنہ کی کرتے پاری جیب دو وستہ دے کسی کرتے پاری نہیں امرا امرا جانی انہیک بار فیس بوکے ایمان بیمینو میڈیا دے اشتے جو انہی کوٹھین روگے اکرانتو ہوئی بانگلہ دشیر ماتی تی اوہلی تو بابے جدو پریباری بار شکرشاہ ہوئی چھے کینٹو جب بابے شکرشاہ بار قطع چھیلو قرات رکات چھیلو اما در شکولیر بانگلہ دشیر ایک جون قاری ایک جون عالم دین اوہ ہوئی نہیں پریباری بار جدو چھمبہ ہوئی چھے انہوں نے کورا چھن کینٹو اچھا کلے انہی کنو بیکتی دولارز لوگ چھلن نا
উনি কোনো নির্দিষ্ট দল করতেন না, উনি ছিলেন বাংলাদেশের মানুষের মুসলমানদের পক্ষের একজন মানুষ। উনি ছোটকাল থেকেই ছোট বয়স থেকেই উনার আজান শুনতাম আমরা রেডিও টিভিতে, বেশ করে রেডিওতে আমরা তার আজানকে নকল করার জন্য চেষ্টা করতাম, কিন্তু পরবর্তী শুনলাম সেই কারি ওবায়দুল্লাহ। আমি ওনাকে ফেস টু ফেস দেখিনি কখনো, কিন্তু ওনার কেরাত এবং ওনার আজান এবং কেরাত অনেকবার শুনেছি বাংলাদেশ রেডিও টিভিতে অনুষ্ঠানে। বাংলাদেশের মাটি আমরা অত্যন্ত হতভাগা, যারা আমরা বিশেষ করে আলেমের দিন যারা, তারা উনি বাংলাদেশের একজন গায়িকা অসুস্থ হয়েছে সবাই জানেন। বাংলাদেশ সরকার 50 লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুর থেকে ক্যান্সারের চিকিৎসা করে তাকে নিয়ে আসছে, রাষ্ট্রীয় খরচে, সবাই জানেন এটা। আবার সেই আল্লাহ পাক মানুষকে অনেক সময় রোগশোক দিয়ে পরীক্ষা করে যে কোনো ঠিক হয় কি না দেখি, তো সেই কপাল সেই মাথা যে আসি, আবার সে আবার গায়ক গান টান শুরু করছে, সবাই জানেন। আমি নাম উচ্চারণ করতে চাচ্ছি না এই আমাদের এই সুন্দর অনুষ্ঠানে, পবিত্র অনুষ্ঠানে। কিন্তু বাংলাদেশ সরকার ওনার অনেক ছবি ফেসবুকে প্রচারিত হয়েছে যে উনি ইচ্ছা করলেই, সব আল্লাহর ইচ্ছা, কিন্তু ইচ্ছা করলে ওনাকে চিকিৎসা করতে পারতেন বাংলাদেশ সরকার। যেহেতু সরকারের অনেক পান থাকে, অনেক কিছু থাকে, অনেক টাকা পয়সা নষ্ট হয়, কিন্তু আলেমের কোরআনের খাদেমের চিকিৎসা হয় নাই বলে আমরা দেখেছি এবং শুনেছি এবং পড়েছি। আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে চলে নিয়ে গেছেন, কিন্তু আমরা আমাদের করণীয় যেটি সেটি হলো আমাদের তার জন্য আমরা এখন দোয়া করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ওনার কোরআনের খেদমতকে আল্লাহ কবুল করেন, সবাই না আমিন। অনেক আমাদের এখানে ওনার ছাত্র আছেন, আমাদের আব্দুল কাদের সাহেব হুজুর আজকে বললেন, আমরা মাওলানা আব্দুল কাদের সাহেব, উনি ওনার ছাত্র, উনি ওখানে বাংলাদেশে জামালুল কোরআন একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসাতে উনি পড়ছেন এবং কারি ওবায়দুল্লাহ ওনাকে পড়াইছেন আমাদের উনি। তো আলহামদুলিল্লাহ ওনার কোরআনের খাদেম যে উনি পড়াইছেন, সেই পড়া এখন উনি অনেক বিশ্বে আপনার পাকিস্তানে এবং বাংলাদেশে কেন করছেন এই স্বভাব উনি পাবেন সৎকা দাঁড়িয়ে হিসাবে। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন ওনার জীবনের সমস্ত কোরআনের খেদমতগুলি কবুল করেন, সবাই না আমিন। আজকে ওনারা চলে যাওয়ার পরে আমাদের শিক্ষা কি, আমাদের করণীয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়া থেকে আমি এলেমকে সরাসরি উঠে নিব না, এলেমকে উঠে নিব বিকাবজুল উলামা, ওলামাদেরকে উঠে নিয়ে এলেম উঠে নিব আমরা। বাংলাদেশে থেকে এখন অনেক আলেম, আজকে আর আগেকার বড় বড় আলেম যারা ছিলেন তারা এখন কেউ নাই, এখন যারা আস্তে আস্তে উঠতেছে আমরা তাদেরকে চিনিও না, অনেকে চিনি না। কারি ওবায়দুল্লাহ উনি ছিলেন, তার মতো আর একজন আসবে, ওরকম মানের ওরকম তাকওয়াবান ওরকম মানুষ আসবে এই দুনিয়াতে, এটা হয় না। শতাব্দীর ভিতরে একজন ব্যক্তি হয় কারি ওবায়দুল্লাহ, সামনে তার মতো আসবে এরকম কোনো আর অতীতে আসে নাই এবং আসবেও না। হ্যাঁ, তার থেকে অনেক দিন দিয়ে ভালো হতে পারে, কিন্তু ওনার মতো খালেস নিয়তে এখন তো অনেক কারি আছে, তার ছাত্রছাত্ররা অনেক কিছু করে টিভি অনুষ্ঠান করে, এটা করে সেটা করে অনেক টাকা ইনকাম করছে, কিন্তু উনি মনে হয় যে অবস্থায় উনি জীবনযাপন করতেন, যেই পুরান ঢাকার ভিতরে অনেক বড় মসজিদ খতিব ছিলেন, সকবাজার শাহিজাহ মসজিদ খতিব, অনেক বড় মসজিদ, যদি উনি ইচ্ছা করতেন অনেক কিছু করতে পারতেন। আমার জানা মতে ওনার ছেলে এখানে আছে, খুব একটা বেশি কিছু করছেন এরকম কোনো কিছু না, কিছু নাই। আর একজন ব্যক্তিগত আমি স্মরণ করছি এখানে, যেহেতু উনি আমাদের একজন বড় আলেম মান আব্দুল জব্বার সাহেব, ওনাকে শুনছেন মান আব্দুল জব্বার, মাদ্রাসা বোর্ডের বাংলাদেশের মাদ্রাসা বোর্ড যেটা ছিল বেফাকুল মাদারেস, মাদ্রাসার শিক্ষা বোর্ডের উনি ছিলেন মহাসচিব, নিজের জায়গা জমিন বেছে বিক্রি করে করে শুধু আল্লাহ রাস্তার কাজে লাগাইছেন। মারা যাওয়ার পরে নিজের দিন থাকার মতো কবর দেওয়ার মতো জায়গাও নেই, এরকম ব্যক্তিগতই কয়েকদিন আগে মারা গেছেন উনি, মান আব্দুল জব্বার সাহেব, অনেকে জানেন না। নীরবে কওমি মাদ্রাসার জন্য যে মাদ্রাসাগুলো এখনও পর্যন্ত বাংলাদেশে ইসলাম টিকিয়ে রাখছেন, কওমি মাদ্রাসাগুলো, এগুলো অনেক আলোচনা, এগুলো বললে অনেকে বিতর্ক করবেন, কিন্তু বাস্তবতা এটাই। যেহেতু আমি কওমি মাদ্রাসা পড়েছি, সরকারি মাদ্রাসা পড়েছি, ইউনিভার্সিটি পড়েছি, বাংলাদেশের যে তিন ধরনের শিক্ষা আছে সবগুলোতে পড়ছি আমি, এখনও পর্যন্ত বাংলাদেশে কওমি মাদ্রাসার কারণে ইসলাম এখনও টিকে আছে, কিছুটা হলেও ইসলামের যে নিবু অবস্থা
যে শেষ পর্যন্ত বাতির তেল শেষ, একবারে কোনো মতে একটু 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 বাতি জ্বলতেছে, তাও এটা কওমি মাদ্রাসার কারণে। যেহেতু প্রসঙ্গ কথা উঠছে এই জন্য বলছি, সরকারি মাদ্রাসা যেটা বাংলাদেশে আছে, এখন আছে সরকারি মাদ্রাসা আছে, সেটা এখন মাদ্রাসা নাই আর। আমার আব্বা সরকারি মাদ্রাসা প্রিন্সিপাল, আমি জানি। আমরা আজ থেকে 15 বছর আগে পড়ছি, তখনকার অবস্থা তখন অনুসারে খারাপ ছিল, আর এখন তো মাদ্রাসা আসে শার্ট প্যান্ট পরে মাদ্রাসা আছে, এখন কিছু বলতে পারে না। আব্বা তো 40 বছর মাদ্রাসা পড়ায়, 40 বছর, এবং মাদ্রাসার ভিতরে যেই প্রত্যক্ষভাবে কোনো রাজনীতি ছিল না, একসময় রাজনীতি ছিল না, এখন কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেক মাদ্রাসাতে যেন কমিটি গঠন করা হয়, একটা নির্ধারিত দলের, যে ও মাদ্রাসার ভিতরে কমিটি গঠন করা লাগবেই। এই কমিটি যখন গঠন করা হয়েছে, হওয়ার পর থেকে মাদ্রাসার ছাত্ররা জিন্সের প্যান্ট পরে এবং শার্ট পরে আসে। আব্বা বলছে কিছু বলতে পারি না, শুধু তাকায় থাকি, এভাবে কিছু বলা যায় না। কারণ বললেই কি, জীবনের শেষ প্রান্ত বলতেছে, জীবনের শেষ প্রান্ত যদি কিছু বলি, মানসম্মান নিয়ে যাওয়া খুব কষ্টকর। যা হোক, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন, এরপরও আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের দিনের আলোকে নিবানোর জন্য চেষ্টা করবে, কিন্তু আল্লাহ মুতিম্মু নূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে, নূর মানে এখানে ইলম, জ্ঞানও বোঝা যায়, দিনও বোঝা যায়, সব কিছু বোঝা যায়। কারণ আল ইলম নূর, আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আল্লাহ তার দিনকে, তার ইলমকে, তার জ্ঞানকে রক্ষা করবেন তিনি তার হাতে। আমরা যতই চেষ্টা করি তার হাতে রক্ষা করবেন। সম্মানিত মুসলমান কেরাম, আজকের এই মুহূর্তে আমরা আমাদের বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম চলে গেছেন, আমাদের থেকে বিদায় নিয়েছেন, সবার জন্য দোয়া করবো।